আজ সকালে ভয়াবহ ভূমিকম্পে কেঁপে ওঠে ঢাকা। মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে মুহূর্তের মধ্যেই। মিরপুরে আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের ম্যাচের সময়ও সেখানে সবার মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এই টেস্ট সিরিজে দলের বাইরে থাকা পেসার তাসকিন আহমেদ ভূমিকম্পের পর নিজের অনুভূতির কথা তুলে ধরেছেন নিজের ফেসবুক পেজে। ভূমিকম্পের পর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের অফিসিয়াল পেজে তাসকিন লিখেছেন, এই ভূমিকম্প আমাদের স্মরণ করিয়ে দেয় দুনিয়া ক্ষণস্থায়ী, আর আশ্রয় একমাত্র আল্লাহর কাছে। আল্লাহ সবাইকে হেফাজত করুন। আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্টের তৃতীয় দিনের প্রথম সেশনের খেলা চলাকালীন ভয়াবহ ভূমিকম্পে কেঁপে ওঠেন ঢাকা, যে কারণে খেলা বন্ধ ছিল প্রায় মিনিট 3। ভূমিকম্পের আতঙ্ক ছড়িয়ে পড়েছিল মাঠেও। মাঠে থাকা সবার চোখে মুখে ছিল আতঙ্ক। গ্যালারি থেকে দর্শকরাও তাড়াহুড়ো করে নিচে নামতে থাকেন। বাংলাদেশের খেলোয়াড়রা মাঠে থাকলেও ড্রেসিং রুমে থাকা আয়ারল্যান্ডের খেলোয়াড়রাও বাউন্ডারি লাইনে চলে আসেন। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এক বিজ্ঞপ্তিতে জানায়, ভূমিকম্পটি শুক্রবার 21 নভেম্বর সকাল 10টা 38 মিনিট 26 সেকেন্ডে আঘাত হানে। ভূমিকম্পটির মাত্রা ছিল 5.7। এর কেন্দ্রস্থল ছিল নরসিংদীর মাধবদীতে।